নেপালের শক্তিশালী ভূমিকম্পে প্রাণহানি দেশ ছাড়িয়েছে। ক্ষতিগ্রস্ত পশ্চিমাঞ্চলে উদ্ধার কাজ এখনও চলছে। আফটারশকের শঙ্কায় খোলা আকাশের নিচে রাত কাটিয়েছেন বহু মানুষ। ক্ষতিগ্রস্তদের সহায়তায় নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। চিকিৎসাধীন আহত প্রায় ৪০০ মানুষ। এ পর্যন্ত ১৫৭ জনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে জরুরি বিভাগ। শুক্রবার রাত ১১টা ৪৭ মিনিটে দেশটির জাজরকোট অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পন অনুভূত হয় এবং নেপালের ন্যাশনাল সিসমোলজিক্যাল সেন্টার এই তথ্য অনুযায়ী বলছে রিক্টার স্কেলের মাত্রা ৬.৪। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে কম্পনের মাত্রা ৫.৬ ছিল। ১ ঘন্টার মধ্যে ৩টি আফটারশক অনুভূত হয়। অন্তত ২৪ ঘন্টা পর্যন্ত বাসিন্দাদের বাড়িতে থাকার নির্দেশনা দিয়েছে স্থানীয় প্রশাসন। প্রতিবেশী ভারতের রাজধানী দিল্লি সহ বেশ কিছু জায়গায় কম্পন অনুভূত হয়।